তুমি চলে যাওয়ার পর আমি অনেক চেষ্টা করেছি তোমার মায়া থেকে বেরিয়ে আসতে, কিন্তু আমি পারিনি। প্রতিবার আমি ব্যর্থ হয়েছি তোমার মায়ের কাছে। মনকে অনেক বুঝাতে চেয়েছি যে ছেড়ে গেছে তাকে ভেবে কেন দিনগুলো নষ্ট করছিস, কিন্তু আমি ব্যর্থ হয়েছি মনের কাছে। আমি কিছুতেই তাকে বুঝাতে পারছি না তুমি আমার হবে না, তুমি আমার নও, তুমি এখন অন্য কারো। মনের সাথে চোখের সম্পর্কটাও যেন খুব গভীর, তাই তো তোমার কথা মনে হলে তোমাকে ভেবে সে কাঁদতে থাকে। কিছুতেই তাকে থামানো যায় না। নিজের ঠোঁট চেপে চোখ দুটোর দৃষ্টি সম্পূর্ণ মিলিয়ে দিয়ে চোখের আয়তন বড় করার চেষ্টা করেও আমি ব্যর্থ হয়েছি। তবুও চোখের জল আটকাতে পারিনি। সে তোমার নামেই জোরে পড়ছে। মাঝে মাঝে আমার কি মনে হয় জানো? আমার নিজের দেহ, অথচ আমার কোনো বারণ সে শুনে না। না শুনে আমার মন, না শুনে দুই নয়ন। নিজেকে খুব শূন্য শূন্য মনে হয়। কাছা থেকে পাখি উড়ে গেলে শূন্য কাছাটা যেমন থাকে, ঠিক তেমনই বেঁচে আছি আমি শূন্য দেহ নিয়ে। যতবার আমি দূরত্ব বাড়িয়েছি, ততবার আমি আরো বেশি কষ্ট পেয়েছি। ভেবেছিলাম চোখের আড়াল হলে হয়তো বা মনটাকে একটু আড়াল করা যাবে, কিন্তু না, আমি পারিনি। আমি আরো অনেক বেশি যন্ত্রণা অনুভব করছি বুকের মাঝে। মন শুধু বলে উঠছে দূরত্ব না বাড়লে অন্তত তার মায়া মুখটা একবার হলেও দেখা যেত, মনটা একটু শান্তি পেত। তোমার মায়ায় এতটাই ডুবে গেছি যে তুমি অন্য কারো হয়ে যাওয়ার পরও তোমাকে বলতে পারছি না। আমি পারছি না তোমার কাছে যেতে, পারছি না একটু দূরে যেতে। এমন এক দোটানার ভিতরে পড়ে আছি। না পারছি ঠিকমতো বাঁচতে, না পারছি মরে যেতে। খুব বেশি কষ্ট হয় আমার, জানি তুমি বুঝবা না। তাই আমার আজকাল মনে হয় তোমাকে ভালোবাসতে আমি ব্যর্থ হয়েছি। ব্যর্থ হয়েছি তোমাকে নিয়ে স্বপ্ন দেখতে। তোমার হাতটা ধরে রাখতে আমি ব্যর্থ হয়েছি। তুমি পাশে না থাকলেও আমার মন, আমার চোখ, আমার ভাবনা সব কিছুতেই চলে আজকাল তোমার রাজত্ব। আমি শুধু দেহ নামের একটা মানুষ, এই শূন্য কাছা নিয়ে বেঁচে থাকার মতো বেঁচে আছি। আমি ব্যর্থ হয়েছি তোমার মায়ের কাছে। আমি ব্যর্থ হয়েছি তোমায় ভালোবেসে।